বন্ধুরা আমি হইলাম লাড্ডু, আমি এদের বাড়িতে অনেক সুখে শান্তিতে আছি। আজকে আমি এক এক করে সব লাড্ডু খাইবো। আরে বাপরে বাপ, ম্যাডাম তো এক এক করে সব লাড্ডু খাওয়া শুরু করে দিছে। এখন এই লাড্ডুটা নেই। আরে ম্যাডাম থামুন থামুন, আপনি এভাবে সব খাইয়ে ফেলবেন না, খায়েন না ম্যাডাম, খায়েন না। আরে তুই থাম তো, আজকে আমার অনেক ক্ষুধা লাগছে, আজকে আমি এক এক করে সব খেয়ে ফেলবো। না ম্যাডাম খায়েন না, খায়েন না, এটা আপনি কিছুতেই করতে পারবেন না। আরে তুই থাম তো, তোকে তো আমি খাই না, সব লাড্ডু খেয়ে আমার পেট ফুল হয়ে গেছে। বাইসে গেলাম, ম্যাডাম আমারে খাই না হাই। আমার অনেক ক্ষুধা লাগছে, আমার জন্য একটা লাড্ডু আছে, আমি এই একটা লাড্ডুই খাইবো। আরে বাপরে বাপ, এই ছোট বাচ্চাটা আমাকে খেয়ে ফেলবে। খেয়েও না, খেয়েও না, সবাইকে লাইক সাবস্ক্রাইব করে আশার ইমোজি কমেন্টে